চলমান বন্যার কারণে বিভিন্ন অঞ্চলে নদী ভাঙন প্রকট হয়েছে। প্রতিদিনই নদীতে বিলীন হচ্ছে ফসলি জমি, রাস্তাঘাট, ঘরবাড়ি সহ নানা স্থাপনা। বন্যা পরিস্থিতিতে দুর্ভোগের পাশাপাশি ভাঙনের দিশেহারা নদী তীরের মানুষ। গড়াই নদীর তীব্র স্রোতে ঝিনাইদহের শৈলকুপা উপজেলার ৩টি ইউনিয়নে ভাঙন প্রকট হয়েছে। এরই মধ্যে বিলীন হয়েছে অসংখ্য ঘরবাড়ি ও ফসলি জমি। বারবার ভেঙে চুরি, আমাদের কিচ্ছু নাই, সব জমি জায়গা পার উঠে গেছে। আমরা এখন ভূমিহীন হয়ে গেছি, এখন আমাদের তো থাকার কোনো জায়গায় নাই। জরুরি ভিত্তিতে নানাভাবে ভাঙন প্রতিরোধের চেষ্টা করছে পানি উন্নয়ন বোর্ড। ভাঙনের পরিমাণ অত্যাধিক হওয়ায় এবং তীব্র আকার ধারণ করায় সেখানে আরও অতিরিক্ত জিওব্যাগ ডাম্পিং এর কাজের প্রয়োজন হবে। আমরা সেই হিসেবে অতিরিক্ত কাজ করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছি। মাদারীপুরের রাজৈরে কুমার নদ সংলগ্ন টেকেরহাট কালীবাড়ি সড়কের প্রায় ৩০০ মিটার অংশে দেখা দিয়েছে ভাঙন। এতে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কায় পড়েছেন এলাকাবাসী। এই রাস্তাটা যদি আমাদের নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, তাহলে আমাদের এই একটা বিল অঞ্চল আছে, এই বিলটা ধানগুলো এখন বর্তমানে নষ্ট হয়ে যাবে। বর্ষা মৌসুমে নদ নদীর পানি বাড়লে প্রকট হয় ভাঙন। বৈরী পরিস্থিতির মধ্যেও ভাঙন রোধে কাজ করছে পানি উন্নয়ন বোর্ড। ওইখানে পুরোদমে জিওব্যাগ ডাম্পিং করা হবে এবং সেভাবে আমরা প্রক্রিয়া গ্রহণ করেছি এবং ঠিকাদার নিয়োগ করেছি যাতে রাস্তাটাই ভেঙে সংযোগ বিচ্ছিন্ন না হয়। এছাড়া চাঁপাই নবাবগঞ্জে দ্বিতীয় দফায় ভাঙনের কবলে পড়েছে সদর উপজেলার বেশ কিছু এলাকা। এরই মধ্যে বিলীন হয়েছে চর বাগডাঙ্গা এলাকার অর্ধশতাধিক ঘরবাড়ি, আমবাগান ও ফসলি জমি। নদী যখন ভাঙা শুরু করছে, তখনই মানে আপনার এই 50 বস্তা 60 বস্তা ফেলছে, ফেলে তাদের কার খোঁজ খবর নাই। ভাঙন প্রতিরোধে প্রয়োজনীয় পদক্ষেপ না নেয়ার অভিযোগ স্থানীয়দের, তবে তা অস্বীকার করেছে পানি উন্নয়ন বোর্ড। ডিজাইন টিমের এসে দেখে গিয়েছে যে এখানকার আমাদের মাটিটা হচ্ছে বেলে মাটি এবং বেলে মাটিতে ভাঙনটা বেশি হয়। এর আগে আগস্টে প্রথম দফার ভাঙনে গোয়ালডুবি এলাকায় ক্ষতিগ্রস্ত হয় বেশ কিছু আমবাগান, ফসলি জমিসহ 2 শতাধিক ঘরবাড়ি। শাহনাজ পারভিন, ইন্ডিপেন্ডেন্ট নিউজ ডেস্ক। পদ্মা, যমুনা সহ বেশ কটি নদীর পানি কমায় দেশের উত্তর ও মধ্যাঞ্চলের বন্যা পরিস্থিতি উন্নতি হয়েছে। চলাচলের রাস্তা পানিতে তলিয়ে থাকায় দুর্ভোগ কমেনি দুর্গতদের। শরীয়তপুরে বাড়িঘর থেকে পানি ধীরে ধীরে নামতে শুরু করেছে। তবে নদী তীরে রাস্তাঘাট ও ফসলি জমি পানির নিচে তলিয়ে থাকায় দুর্ভোগে দুর্গত এলাকার মানুষ। পানি কমায় জাজিরা উপজেলার কয়েকটি এলাকায় দেখা দিয়েছে নদী ভাঙন। টাঙ্গাইলে যমুনার পানি কমতে শুরু করায় জেলায় সার্বিক বন্যা পরিস্থিতি উন্নতি হলেও বাসাইল ও নাগপুরে বেশ কিছু এলাকা এখনও পানিতে তলিয়ে আছে। পানিতে তলিয়ে 980 হেক্টর আমন ধানের ক্ষেত এবং 20 হেক্টর সবজি বাগান। কুড়িগ্রামে বন্যা পরিস্থিতি উন্নতি হলেও তিস্তা, ধরলা, ব্রহ্মপুত্রের তীরে নদী ভাঙন অব্যাহত রয়েছে। বন্যা ও নদী ভাঙন পরিস্থিতি জানাতে লক্ষ্মীপুর থেকে যোগ দিয়েছেন সহকর্মী আব্বাস হোসেন। আব্বাস, কোন কোন এলাকা প্লাবিত হয়েছে আর ভাঙনের ঝুঁকিতে কোনো এলাকা রয়েছে কিনা? আসলে গত কয়েকদিন ধরে কিন্তু লক্ষ্মীপুরে যে মেঘনা অস্বাভাবিক জোয়ারে কিন্তু যে লক্ষ্মীপুরের রামগতি এবং কমলনগর বা সদরের যেই নির্মাঞ্চল রয়েছে সেগুলো প্লাবিত হয়েছে। আমি এখন যেখানে আছি এটি লক্ষ্মীপুরের রামগতির এই যে মেস্তুরিপাড়া এলাকা রয়েছে, এই মেস্তুরিপাড়া এখানে কিছুক্ষণ আগেও কিন্তু পানি প্রচুর পানি ছিল, কিন্তু এখন যখন বাটা শুরু হয়েছে তখন পানি নামতে শুরু করেছে। আমরা এই এলাকায় এসে যেটি দেখতে পাচ্ছি যে গত এক সপ্তাহে এখানে কিন্তু প্রায় 3 শতাধিক মানুষ কিন্তু তাদের ঘর বাড়ি হারিয়ে তারা অন্যত্র বসবাস করছে। মেঘনার যে ভয়াবহ ভাঙন সেটি কিন্তু এখানে যে রয়েছে। তো যদি আমি আপনাকে একটু দেখাতে চাই তাহলে এই এলাকাগুলো যেভাবে ভাঙছে, ভাঙন যে প্রকট আকার ধারণ করেছে, কিন্তু আমরা অনেকের সাথে এখানকার স্থানীয় এলাকাবাসীর সাথে কথা বলেছি, তারা কিন্তু যেটি জানিয়েছেন যে এখানে যে মেঘনার যে ভাঙন, সে ভাঙন কিন্তু গত 1 মাস ধরে প্রচুর পরিমাণ ভাঙতেছে। এই ভাঙার কারণে কিন্তু এখানে অনেকে
এলাকা ছেড়ে কিন্তু অন্যত্র বসবাস করছে এবং অন্য স্থানে চলে গেছে। কিন্তু আমাদের একটি হলো যে এখানকার মানুষের যে দাবি সেটি হলো যে মানুষ এখন টেকসই বান চায়, কিন্তু মানুষ কিন্তু যে তারা আর কোনো ইয়ে দেখতে চায় না, তারা চায় সেনাবাহিনীর মাধ্যমে তারা বান, এখানকার মানুষের দাবি এইটি ছিল কিন্তু আমার কাছে। বন্যা পরিস্থিতি নিয়ে আরো জানাতে শরীয়তপুর থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী নুরুল আমিন। নুরুল, শরীয়তপুরে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে কিনা, সেখানে নদী ভাঙনের কি অবস্থা, যারা দুর্গত মানুষ তাদের কি সহায়তা দেওয়া হচ্ছে কিনা এবং ফসলি জমির কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা? পানি কমেছে এবং বর্তমানে পানি 17 সেন্টিমিটার কমলেও এখনো কিন্তু বন্যার পানি বিপদসীমার 44 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং এই গত 2 দিনে যে 40 সেন্টিমিটার পানি কমেছে, যার ফলে আমরা দেখেছি নদীর তীরবর্তী যে সকল বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছিল সে সকল বসতবাড়ি থেকে অনেকটাই পানি নেমে গিয়েছে। তবে এখনো পর্যন্ত যে সকল নিম্নাঞ্চল কৃষি জমি বা ফসলি মাঠ রয়েছে সে সকল মাঠ কিন্তু এখনো পানির নিচে তলিয়ে রয়েছে। আর এখানে প্রশাসনের পক্ষ থেকে এরই মধ্যে বন্যা এবং নদী ভাঙন কবলিত যে সকল মানুষ রয়েছে তাদের আর্থিক সহায়তা এবং নগদ অর্থ এবং 20 কেজি করে চাল বিতরণ করা হয়েছে। জেলা প্রশাসন থেকে আমাদের যেটি জানানো হয়েছে এ পর্যন্ত তারা 402টি পরিবারের মধ্যে 33 লাখ টাকা এবং 20 কেজি করে চাল এবং 100 বান্ডিল ডেউটিন বিতরণ করেছে। এছাড়া আপনি জানেন যে বন্যার পানি কমতে থাকার সাথে সাথে কিন্তু শরীয়তপুরের বিস্তীর্ণ এলাকায় নদী ভাঙন শুরু হয়েছে। বিশেষ করে জাজিরা উপজেলা, একটি পদ্মা নদীর একেবারে তীর ঘেঁষা উপজেলা, যে উপজেলার অন্তত 4টি ইউনিয়ন আমি বলবো, নাওডুবা, বড়কান্দি, কুন্ডের চর এবং পালের চর, এই 4টি ইউনিয়নে কিন্তু ব্যাপক নদী ভাঙন শুরু হয়েছে এবং এই সকল এলাকার এই বন্যার পানি নেমে যাওয়ার সাথে সাথে কিন্তু এই নদী ভাঙনের কবলে পড়ে এই এলাকার 100-র মতো পরিবার এর মধ্যে তাদের স্থাপনা বা বসতবাড়ি নিয়ে নিরাপদ দূরত্বে সরে গিয়েছে। যদিও পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে এই নদী ভাঙন রোধের জন্য এখানে জিও ব্যাগ ডাম্পিং করা হচ্ছে এবং জিও টিউব ডাম্পিং করে ভাঙন প্রতিরোধের কিছুটা চেষ্টা তারা করে যাচ্ছে। তবে যেই সকল প্রতিরক্ষামূলক ব্যবস্থা এখানে নেওয়া হচ্ছে, অন্তত আমি পালেশ্বরের কথা বলবো, যে এলাকায় সবচেয়ে বেশি ভাঙনের শিকার হচ্ছে সেই প্রতিরক্ষামূলক ব্যবস্থা কিন্তু খুব একটি কার্যকর হচ্ছে না এই ক্ষেত্রে। এছাড়া অন্যান্য নড়িয়া উপজেলায় যে সকল এলাকা নদী ভাঙন কবলিত সে সকল এলাকায় কিন্তু স্থায়ী বাঁধ নির্মাণের কাজ করা হচ্ছে, যার কারণে নড়িয়ায় খুব একটি নদী ভাঙন আমাদের চোখে পড়েনি। তো সব মিলিয়ে বলা যাচ্ছে শরীয়তপুরে ধীরে ধীরে যে বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে এর সাথে সাথে কিন্তু মানুষের দুর্ভোগ অনেকটা নেমে আসছে। তবে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে এখনো পর্যন্ত বন্যায় কি ধরনের ফসলের ক্ষতি হয়েছে এই ধরনের কোনো তথ্য আমাদেরকে জানানো হয়নি। তারা যেটি বলছে যে সবেমাত্র বন্যার পানি নামতে শুরু করেছে, এখনো তারা তাদের যে প্রাথমিক জরিপ সেই জরিপের কাজটি করে যাচ্ছে। জরিপ শেষেই মূলত তারা বলতে পারবে বন্যায় ফসলের কি ধরনের ক্ষতি হয়েছে। তো এই ছিল আমার কাছে শরীয়তপুর থেকে বন্যা পরিস্থিতির সবচেয়ে তথ্য। বন্যা পরিস্থিতি নিয়ে আরো জানাতে এবার টাঙ্গাইল থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী মামুনুর রহমান। মামুনুর, টাঙ্গাইলে বন্যার সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন? নতুন করে কোনো এলাকা প্লাবিত হয়েছে কিনা? গত 4 দিন যাবৎ কিন্তু টাঙ্গাইলে যমুনা নদীর পানি কমতে শুরু করেছে, যে কারণে জেলার সার্বিক বন্যার পরিস্থিতি কিন্তু উন্নতি হয়েছে। এই কারণে নতুন কোনো এলাকা কিন্তু আর প্লাবিত হচ্ছে না। আপনি জানেন যে টাঙ্গাইলের যমুনা নদীর পানি প্রায় 12 দিন বিপদসীমার উপরে ছিল। সেই সময় আমরা দেখেছি যে টাঙ্গাইলের সদর, কালীহাতি, বাসাইল, নাগরপুর এই বিস্তীর্ণ অঞ্চলে প্লাবিত হয়েছিল এবং তখন প্রায় 1 লাখ মানুষ কিন্তু পানিবন্দী হয়েছিল। আমি এখন দাঁড়িয়ে আছি টাঙ্গাইলের বাসাইল উপজেলার ঢংপাড়া চৌরাস্তা নামক বাজারের সামনে। এইখান দিয়ে যে ভ্যানটি যেতে দেখছেন এটা হচ্ছে একটি পাকা সড়ক এবং এই পাকা সড়কের উপরে কিন্তু এখনো 1.5 থেকে 2 ফিট পানি রয়েছে। শুধু যে এই পাকা সড়কে পানি রয়েছে বিষয়টি তেমন না, এর পাশে যে স্থাপনাগুলি দেখা যাচ্ছে অর্থাৎ একটি বাজার, এই বাজারের বেশ কয়েকটি দোকানও কিন্তু এই পানির নিচে এখনো তলিয়ে আছে। আর পাশে যে মাঠটি দেখা যাচ্ছে এটি হচ্ছে কৃষিভূমি ছিল, এখানে ধান আবাদ হতো, কিন্তু এই বন্যার পানিতে সেটা তলিয়ে গেছে।
পানি উন্নয়ন বোর্ড থেকে যেটা বলা হয়েছে যে আগামী 2-3 দিন আরও পানি কমবে, যে কারণে জেলার সার্বিক বন্যার পরিস্থিতি কিন্তু উন্নতি হবে। আর এই ক্ষেত্রে যেসব মানুষ বানভাসী ছিল সেসব মানুষের জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু 40 মেট্রিক টন জিয়ার চাল দেওয়া হয়েছিল। এছাড়াও আপনি জানেন যে টাঙ্গাইলে কিন্তু যমুনা নদী প্রতিনিয়তই ভাঙে, এবারও ভেঙেছে এবং এই যমুনা নদী ভাঙার এবার কিন্তু প্রায় 2 শতাধিক বাড়িঘর নদী গর্ভে বিলীন হয়ে গেছে এবং যেসব বাড়িঘর ভেঙেছে তাদের প্রত্যেকটি পরিবারকে জেলা প্রশাসনের পক্ষ থেকে নগদ 5,000 টাকা এছাড়া শুকনো খাবার দেওয়া হয়েছে। তো তাদেরকে আরো কোনোভাবে পুনর্বাসন করা যায় কিনা এ বিষয়ে জানতে চেয়েছিলাম টাঙ্গাইলের জেলা প্রশাসক ডক্টর আতাউল গনির সাথে। তিনি যেটা বলেছেন যে তাদের বাড়িঘর নির্মাণের জন্য প্রয়োজনীয় ঢেউটিন এবং আরো নগদ সহায়তার জন্য মন্ত্রণালয়ে কথা বলা হয়েছে এবং তারা তালিকা পাঠিয়েছেন এবং খুব দ্রুত এই তালিকা মোতাবেক টাকাগুলি এবং ঢেউটিন চলে আসবে এবং এই ভাঙন কবলিত মানুষের মাঝে পৌঁছে দেওয়া হবে। আর এই যে বন্যা, এই বন্যায় কিন্তু টাঙ্গাইলের 980 হেক্টর কৃষি জমি প্লাবিত হয়েছে। সেখানে আমন ধান ছিল, সেই আমন ধান কিন্তু অনেকটাই নষ্ট হওয়ার পথে। তো এই বিষয়ে আমরা কথা বলেছি টাঙ্গাইলের যিনি কৃষি সম্প্রসারণের উপপরিচালক আছেন তার সাথে আহসানুল বাসা। তিনি যেটা জানিয়েছেন যে আসলে এবারে বন্যাটা শেষ মুহূর্তে হয়েছে যে আর একটা লম্বা সময় পানি নিচে তলিয়ে ছিল এই ধানগুলি, এগুলার আর বিকল্প কোনো ব্যবস্থা নেই। তবে এই কৃষকদেরকে তারা নাভি জাতের রোপা আবাদের জন্য পরামর্শ দিচ্ছেন। এখনো বীজতলা কয়েক জায়গায় আছে, সেখান থেকে চারা এনে তারা কৃষকরা ইচ্ছা করলে এই ধানের ক্ষতি পুষিয়ে উঠতে পারবে। এর বাইরে তিনি যেটা বলেছেন যে কৃষকদেরকে সামনে মাসকলাই আবাদের জন্য তারা কৃষি প্রণোদনা দিবে। আর আমি যে অঞ্চলে আছি এই অঞ্চলের পানি কিন্তু এখনো আছে, যে কারণে এই অঞ্চলের মানুষদের এখনো বিশুদ্ধ খাবারের পানির অভাব রয়েছে। সেই সাথে অনেকেরই কিন্তু চর্মরোগ অর্থাৎ পায়ে ঘা দেখা দিয়েছে। এই হচ্ছে আমার কাছে টাঙ্গাইলের বন্যার সর্বশেষ পরিস্থিতি। বন্যা পরিস্থিতি নিয়ে টাঙ্গাইল থেকে জানাছিলেন আমাদের সহকর্মী মামুনুর রহমান। বন্যা পরিস্থিতি নিয়ে জানাতে ফরিদপুর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মফিজুর রহমান। মফিজুর, ফরিদপুরে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে কিনা, আর যারা পানিবন্দী তারা কি পর্যাপ্ত সাহায্য সহযোগিতা পাচ্ছে? আপনি জানেন যে ফরিদপুরে এই চলতি মৌসুমে গত 3 সপ্তাহের বেশি সময় যাবত কিন্তু পদ্মার পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, তার ফলে ফরিদপুরের বিস্তীর্ণ এলাকাগুলো পানি প্রবেশ করেছে এবং আপনার আজ সকালে পানি উন্নয়ন বোর্ড যেটি আমাদের নিশ্চিত করেছে যে ফরিদপুর পানির বিপদসীমা লেভেল এখন 38 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি ফরিদপুর সদর উপজেলার ডিগ্রিচর ইউনিয়ন, সেখানে আপনাকে দেখা যাচ্ছে একটি বিস্তীর্ণ মাঠ, সেখানে কিন্তু এবং চারপাশে বসত বাড়ি আছে, সেগুলো দেখেন যে সেখানে কিন্তু চারপাশে পানি বিরাজ করছে। আমরা কথা বলেছিলাম ফরিদপুরের জেলা প্রশাসক অতুল সরকারের সঙ্গে। তিনি বলেছেন বন্যার্তদের মাঝে আমরা সরকারিভাবে এই পর্যন্ত 100 মেট্রিক টন টিয়ারের চাল বরাদ্দ দেওয়া হয়েছে এবং 12.5 লক্ষ টাকা নগদ শিশু খাদ্য এবং গবাদি পশু খাদ্য স্বরূপ তাদের বন্টন করা হয়েছে এবং বন্যার্ত যে মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সাথে কথা বলেছে, তারা বলেছে যে সরকারিভাবে যে বরাদ্দগুলো দেওয়া হচ্ছে সেই বরাদ্দগুলো আসলে মূলত দেখা যায় চেয়ারম্যান বা মেম্বার বা তাদের নিকট আত্মীয়দের মধ্যে বেশি দেওয়া হয়, এরকম অভিযোগ করা হয়েছে। যদিও এই বিষয়ে আমি জেলা প্রশাসনের সাথে কথা বলেছি, তিনি বলেছেন যে স্থানীয় ইউপি চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান এবং ইউনো সমন্বয় কিন্তু মূলত দেওয়ার কথা এবং সেভাবে দেওয়া হচ্ছে আমাদের কাছে যে তথ্য রয়েছে। অন্যদিকে ভাঙনের কথা বলতে হবে ফরিদপুরের মধুমতি এবং আড়িয়াল কিন্তু ভাঙন প্রচন্ড আকারে ধারণ করেছে পানি কমার সঙ্গে সঙ্গে, যে কারণে কিন্তু মানুষের বসত ভিটা এবং গাছপালা ফসলের ক্ষেত কিন্তু বিলীন হচ্ছে প্রতিদিনই। এই বিষয়ে কথা হচ্ছিল পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী সঙ্গে পার্থ প্রতিম শাহর সঙ্গে। তিনি বলেছেন যে বর্ষা মৌসুমে স্থায়ী প্রোটেকশন দেওয়ার কোনো উপায় নেই, যে কারণে আমরা অস্থায়ী ভিত্তিতে বালুভর্তি জিও ব্যাগ ডাম্পিং করছি। তবে এই অঞ্চলের ভাঙন প্রতিরোধে স্থানীয়ভাবে দাবি এবং স্থানীয় সাংসদদের দাবির প্রেক্ষিতে আমরা বড় প্রকল্প ঢাকার উচ্চ পর্যায়ে পাঠানো হয়েছে। সেটি অনুমোদন হলে হয়তো আগামী বছরের শুকনো মৌসুম থেকে কাজ শুরু করার মধ্য দিয়ে এই অঞ্চলের ভাঙন প্রতিরোধ করা সম্ভব হবে। ফরিদপুর থেকে জানাচ্ছিলেন সহকর্মী মফিজুর রহমান।